কুচো চিংড়ি আর পেঁয়াজকলির বড়া। কুচো চিংড়ি শুধু বড়া করলে অতটা ভালো লাগে না, যেটা এইভাবে বানালে দারুণ লাগে। তো প্রথমে আমি এখানে কুচো চিংড়িটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়েছি পেঁয়াজকলি, আদা রসুনের পেস্ট, পেঁয়াজকলিগুলোকে কুচিয়ে রেখেছিলাম, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার হচ্ছে বেসন আর চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। লঙ্কাটা আমি সাইডে রেখেছি কারণ আমার পুচকিটা খাবে, ও লঙ্কাটা আমি পরে দেবো। দিয়ে নুন দিয়ে ভালো করে মেখে নেব। মেখে বড়ার আকারে শেপ করে নিয়ে মিডিয়াম আঁচ করে কড়াতে তেলের মধ্যে, ছাঁকা তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। আমি ডবল কোটিং করে ভেজেছি, তোমরা যেমনভাবে পারো ভাজতে পারো। এত টেস্টি হয়, বিশ্বাস করো, একবার বানিয়ে অবশ্যই রিভিউটা আমাকে দিও।